বেড়েছে আসলে বাংলাদেশের তিস্তার অংশে। এতে দেশে বন্যার আশঙ্কা রয়েছে কিনা তা জানাতে রাজধানীর পানি ভবন থেকে যোগ দিচ্ছেন মেহেরিন অ্যানি। জানাবেন যে তিস্তার পানি কিন্তু নামতে শুরু করেছে, কিন্তু আগামী কয়েকদিন কিন্তু বৃষ্টির পূর্বাভাস রয়েছে সিকিম ওই অঞ্চলে। তো বন্যার পূর্বাভাসে আসলে কি বলা হচ্ছে? গালিব, ভারতের সিকিমের যে বন্যার কারণে এখানে যে তিস্তার যে চুংথাম বাঁধ রয়েছে সেটি ক্ষতিগ্রস্ত হওয়ার কারণে দেশে একটি আসলে দেশের যে উত্তরের যে 5টি জেলা রয়েছে সেখানে একটি বন্যার আশঙ্কা করেছিল পানি উন্নয়ন বোর্ড। তবে বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র থেকে আমাদেরকে জানিয়েছে যে উজানের পানি বৃদ্ধির কারণে যে বন্যার আশঙ্কাটি ছিল সেটি কিন্তু সেই উজানের পানি কিন্তু ইতিমধ্যে নেমে গিয়েছে। এবং আমি যদি আপনাকে একটু বলি যে এই বন্যা পূর্বাভাস থেকে যে সকাল 9টার দিকে তারা একটি তথ্য দিয়েছেন, সেটি হচ্ছে যে ডালিয়া পয়েন্টে এখন যে পানির প্রবাহ রয়েছে সেটি কিন্তু বিপদসীমার 68 সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে এবং বিগত 3 ঘন্টায় সেটি 15 সেন্টিমিটার হ্রাস পেয়েছে। তবে কাউনিয়া পয়েন্টে কিন্তু এখন পানির প্রবাহ 30 সেন্টিমিটার, বিপদসীমার 30 সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে, যেটি গত 2 ঘন্টায় 5 সেন্টিমিটার পর্যন্ত হ্রাস পেয়েছে। এখন পানি ডালিয়া এবং কাউনিয়া পয়েন্টে যে পানির প্রবাহটা রয়েছে সেটি কিন্তু ধীরে ধীরে হ্রাস পাচ্ছে। তবে পরবর্তীতে এই পানি আবার বৃদ্ধি পেতে পারে বলেও জানানো হয়েছে কিন্তু এখান থেকে। এবং আরেকটি বিষয় যদি বলি যে ওই যে 5টি জেলা রয়েছে, যে 5টি দেশের উত্তরে যে 5টি জেলা রয়েছে সেখানে কিন্তু অনবরত এখনো আসলে বৃষ্টিপাত চলছে এবং সেই বৃষ্টিপাতের কারণে কিন্তু আবার পানি বৃদ্ধি পেতে পারে বা বন্যার যে একটি আশঙ্কা ছিল সেটি কিন্তু আসলে একদমই মানে ছাড় দেওয়া যাচ্ছে না যে এটি হবে না, সেটি এখান থেকে আমাদেরকে জানানো হয়েছে। আরেকটি তথ্য আপনাকে জানিয়ে রাখি যে এই যে বন্যার যে আশঙ্কার কারণে কিন্তু পানি উন্নয়ন বোর্ড এই 5টি জেলার যে মাঠ পর্যায়ের কর্মকর্তা এবং কর্মচারী রয়েছেন তাদের কিন্তু ছুটি বাতিল করেছেন এবং তাদেরকে একটি নির্দেশনা দেওয়া হয়েছে যে তাদের যে কর্মস্থল রয়েছে সেটি কিন্তু ত্যাগ না করার জন্য নির্দেশনা এখান থেকে দেওয়া হয়েছে। এবং এই যে বন্যা পূর্বাভাস এবং সতর্কীকরণ কেন্দ্র রয়েছে এখান থেকে কিন্তু একটি কন্ট্রোল রুমও খোলা হয়েছে যাতে মাঠ পর্যায়ে যারা রয়েছে তারা সকল ধরনের তথ্য আদান প্রদান এখান থেকে করতে পারে। সকাল 11টা এখানে একটি ব্রিফিং হবে এবং তারপরে আসলে গালিব আমি বিস্তারিত আরো তথ্য জানাতে পারবো। তিস্তার পানি বৃদ্ধির কারণে দেশে বন্যা পরিস্থিতির একটা যে আশঙ্কা সৃষ্টি হয়েছে সে বিষয়ে পানি ভবন থেকে জানাচ্ছিলেন সহকর্মী মেহেরিন অ্যানি।